হ্যালো গাইজ, আমরা চলে এসেছি একটা আনবক্সিং ভিডিওতে। তো দাদা পারচেস করলো স্যামসাং গ্যালাক্সি S24 আলট্রা, ইয়েলো কালারটা, অপূর্ব কালার নিচে। দাদা অলরেডি একটা ইউজ করতো ফ্ল্যাগশিপ মডেল S21 আলট্রা, এটাই চেঞ্জ করে এটা নিলেন স্যার। স্যার খুবই হ্যাপি। তো দাদা দিদিভাই সব ফোন এখান থেকেই পারচেস হয়। খুব ভালো কাস্টমার আমাদের, হ্যাপি কাস্টমার আমাদের। খুব ভালো দোকান, মানে আপনাদের যে সার্ভিস বলার নেই। থ্যাংক ইউ সো মাচ আপনাদের এই সার্ভিসের জন্য। আমি তো বলবো সবাই এখান থেকে নিন। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ সো মাচ।